আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু জেডকে স্বপ্নিল। আই হোপ গাইস আপনারা ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি আকিব টিভিএসে। আজকে আমি আপনাদের সামনে একটি বাইক এক্সপ্রেস করব। এটি হচ্ছে 2018 সালে নতুন একটি বাইক। এটির মডেল হচ্ছে অ্যাপাচি RTR 4B। তো ভিউয়ার্স, আপনারা এই বাইকটির ফুল রিভিউ দেখতে আমার সাথে থাকুন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ইয়েস ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি অ্যাপাচি RTR 4B বাইকটির লুকটি। এটা কিন্তু আউটলুক খুবই অস্থির। যারা স্পোর্ট টাইপের বাইক কিনতে চাচ্ছেন তাদের জন্য হতে পারে এই বাইকটি বেস্ট চয়েস, কারণ এটা লুকটাই পুরো স্পোর্ট টাইপের। আমরা দেখতে পাচ্ছি এই বাইকটার ভাবটা একটু অন্যরকম টাইপের। আর আমরা ফার্স্টে দেখতে পাচ্ছি এটার হেডলাইটটি ইউজ করা হয়েছে LED লাইট। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলটি এখনই আপনারা সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি এখনই প্রেস করুন যাতে নতুন আপডেট সবার আগে আপনারা পেয়ে যান। আর সাথে যে ইন্ডিকেটর লাইটগুলো আছে, আর এগুলো হচ্ছে নর্মাল ইন্ডিকেটর, মানে সব বাইকের মধ্যে যেগুলো দেওয়া থাকে সেগুলো এটার মধ্যে ইউজ করা হয়েছে। ইয়েস ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি। আর হ্যাঁ ভিউয়ার্স, আমরা যদি এটার হ্যান্ডেল বারটা দেখি, হ্যান্ডেল বারটা হবে এরকম টাইপের। আর এটা কিন্তু ফুল ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে চাবি আছে। আর ভিউয়ার্স, এটার মধ্যে কিন্তু একটা সুবিধা আছে, সেই সুবিধা আমি আপনাদেরকে এখন বলবো। ইয়েস ভিউয়ার্স, এটির বিশেষত্ব আরেকটা আছে নতুন, কারণ এটার মধ্যে সেলফ কিক এবং কিক দুটাই ইউজ করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আর আগের বাইক থেকে কিন্তু এটা ফুল আপডেট করা হয়েছে, কারণ আগের বাইকটির মধ্যে অনেক কমপ্লেন ছিল, এটার ভাইব্রেশন দিত, আরও ETC টাইপের কমপ্লেনগুলো ছিল। বাট এটা ফুল কভার মডিফাই করে এটা আপডেট করা হয়েছে। তো এটা কিন্তু ফুল আপডেট একটি বাইক, আমরা জানতেই পারছি আর দেখতেই পাচ্ছি। আর আমরা ফার্স্টে যে দেখতে পাচ্ছি এটার ট্যাঙ্কিটা, এটা ফুল ক্যাপাসিটি হচ্ছে 12 লিটার। ইয়েস ভিউয়ার্স, আমরা যদি এটার মাইলেজ সম্পর্কে জানতে চাই তাহলে আপনাদেরকে বলবো যে এটা ঢাকার মধ্যে পাওয়া যাবে 40 মাইলেজ, কারণ অন্য বাইক থেকে এটা অনেক ভালো। আর এটা কিন্তু তেলও খুব কম খরচ হয় অন্য বাইক থেকে। ভিউয়ার্স, আমরা যদি এটা চাকা সম্পর্কে জানতে চাই তাহলে আমি আপনাদেরকে বলবো এটা ফ্রন্ট সাইডের চাকা ইউজ করা হয়েছে 90 আর পিছনের চাকা ইউজ করা হয়েছে 130। হ্যাঁ ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি পিছন চাকাটা কিন্তু খুবই মোটা। আর আগে কিন্তু RTR এটা ছিল 110, কিন্তু এটা এখন মডিফাই করে এটা ইউজ করা হয়েছে 130, যা আগে থেকে অনেক ভালো, স্লিপ কাটবে না। আর হ্যাঁ ভিউয়ার্স, এটি হচ্ছে 160 সিসির একটি বাইক। এটা ইঞ্জিনটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এটা ইঞ্জিনটা হচ্ছে অয়েল কুলেড ইঞ্জিন। আর এটার সাথে কিন্তু মনো সাসপেনশন ইউজ করা হয়েছে। ইয়েস ভিউয়ার্স, এটার মধ্যে কিন্তু মনো সাসপেনশন অ্যাড করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে এটা হচ্ছে মনো সাসপেনশনটা, এটা কিন্তু আপনারা চাইলে বড় এবং ছোট দুটাই করতে পারবেন। ইয়েস ভিউয়ার্স, আমরা যদি পিছনের সাইডটা দেখি, পিছনের সাইডটা কিন্তু খুবই অস্থির ইউজ করা হয়েছে। লাইটগুলো দেখতে পাচ্ছি, ব্যাক লাইটটা কিন্তু LED ইউজ করা হয়েছে, LED লাইট। আর এটার সাথে যে ইন্ডিকেটর লাইটগুলো আছে এটাও খুবই ভালো। সব বাইকের মধ্যে যেটি ইউজ করা থাকে এটার মধ্যেও সেটি ইউজ করা হয়েছে। আর এটার মধ্যে নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছি, নাম্বার প্লেটের সাইডে কিন্তু একটা লাইট ইউজ করা হয়েছে, যা রাতের বেলা মানুষ দেখতে পারবে, তাদের জন্য কোনো সমস্যা হবে না। ইয়েস ভিউয়ার্স, অনেকক্ষণ কথা বললাম, এখন আপনাদেরকে বলবো এটার প্রাইস রেঞ্জ সম্পর্কে। হ্যাঁ ভিউয়ার্স, এটির প্রাইস হচ্ছে 2,04,900 টাকা। বাট আমার চ্যানেল থেকে যদি আসেন, জেডকে স্বপ্নি চ্যানেলটা এই দোকানে এসে আকিব টিভিএসে মেনশন করেন তাহলে একটা সুবর্ণ সুযোগ আছে। সেই সুযোগটি হচ্ছে এটি 2,02,000 টাকা হলে আপনারা কিনতে পারবেন। আর এটা কিন্তু খুবই সীমিত একটি অফার। আর এই অফারটি পেতে হলে অবশ্যই আপনারা এই দোকানে ভিজিট করবেন। ওকে ভিউয়ার্স, আজ এই পর্যন্ত দেখাবো অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।